বন্ধুরা, আপনারা কি জানেন একটি দেশ যেখানে চুইংগাম চিবোলে হতে পারে আপনার হাজতবাস। আসলে 1992 সালে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী পাবলিক ফেসিলিটি এবং নতুন পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম থেকে মানুষের লাগানো চুইংগাম পরিষ্কার করার খরচে এতটাই বিরক্ত হয়েছিলেন যে তিনি চুইংগাম আমদানি ও বিক্রির ওপর ব্যান লাগিয়ে দেন। যদিও আইনটি আজও বহাল আছে, কিন্তু 2004 সালে সরকার ডেন্টিস্ট বা ফার্মাসিস্টদের দ্বারা বিক্রি করা বিশেষ সুগার ফ্রি চুইংগামের ক্ষেত্রে অনুমতি দেন আর বলেন যারা এটি কিনবেন তাদের নাম অবশ্যই রেকর্ড করতে হবে। এরকম আরও ইন্টারেস্টিং ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।